আছে না বলতে এখানে প্রায় সময় বিভিন্ন অকারেন্স হয়। ও আচ্ছা আচ্ছা, অকারেন্স হয়। পুলিশ এখানে নিষেধ দিয়ে গেছে আর কি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ওকে ভাই, ঠিক আছে, থ্যাংক ইউ। তো আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। আশা করছি সবাই আল্লাহর মধ্যে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর মধ্যে ভালো আছি। এখন আছি আমরা হাতির ঝিলে। বাসায় ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে একটু বাইরে রিফ্রেশ হয়ে আসি। রাকিবকে ফোন দিলাম, রাকিব বলল যে ফ্রি আছে, ও চলে আসতে বললো। ভাবলাম যে কোথায় যাব, তো ভাবলাম যে চলো যাই আজকে আফতাবনগর। রাকিব বলেছে আফতাবনগর যাওয়ার জন্য, তো এখানে যাই কিছুক্ষণ আড্ডা দেবো, আফতাবনগরটা আপনাদেরকেও দেখাবো। যেহেতু ভাইও নাকি বলে ব্যস্ত, রাকিব বললো। আর সাজাদকে ফোন দিলাম, সাজাদ বলতেছে আজকে শনিবার যেহেতু তোর কাজ আছে। রাকিবের আবার শনিবার রবিবার অফ থাকে অফিস, তার কারণে এই সময়টাই ফ্রি থাকে। তো সেই সুবাদে তার সাথে চলো দেখা করি। আর রাকিব হচ্ছে আমার ছোটোবেলার স্কুল ফ্রেন্ড, ওরাই আছে, ওদের সাথেই চলাফেরা হয়, আমার উঠা বসা হয়, ওদের সাথেই ঘোরাফিরি আড্ডা, এই তো। তো ভাবলাম যেহেতু আজকে আফতাবনগর যে আড্ডা দিব বা আফতাবনগর যে ঘুরবো, তো ভাবলাম যে সাথে আপনাদেরকেও নিয়ে যাই এবং আপনাদেরকেও একটু দেখাই কী অবস্থা আফতাবনগরের। দিনের বেলা হাতে জেলে একটু উপভোগ করুন আপনারা। এই যে আমরা অত তো পলিথিন এগুলো ফেলে রাখি, আমরাই তো নোংরা করি, তাই না? আমাদেরকেও সতর্ক হতে হবে। এই যে সুন্দর করে আমাদের জন্য সরকার বানিয়ে দিয়েছে, কিন্তু আমরাই নোংরা করি অবশেষে। এই আজকে কি হয়েছে এখানে জাতীয় মৎস্য সপ্তাহ। আমার কাছে যদিও এই রোডটা ভালো লাগে না, অনেক বাস চলে এখানে আর অনেক ক্রাউড এরিয়া, ভালো লাগে না আমার এই রোড। আর এখানে এই রোডে একটা প্রবলেম আছে, প্রবলেম হচ্ছে বাসওয়ালারা তো বাস চালায়, এরা করে কি রাস্তার মাঝখানে দাঁড়ায় আপনার যাত্রী উঠে যাত্রী নামায়, পুরো রোডটা ব্লক করে রাখে। ঠিক আছে, এরা কতটা বেয়াদব, ঠিক আছে। কিন্তু আমাদের যে দেশের গুণীমান ব্যক্তিরা আছে, তারা কিন্তু এগুলো দেখে না, দেখে বাইকের মধ্যে তাদের চোখ থাকে, এগুলোতে চোখ থাকে না যে এরকম তারা প্রবলেম ক্রিয়েট করে। ছোট ছোট পোলাপাইন এগুলোতে বাস চালায়, লোকাল বাসগুলো ঢাকার মধ্যে, লাইসেন্সও নাই। তো ঠিক করলে সব কিছু ঠিক করতে হবে, শুধু বাইকের পিছিয়ে লাগলে হবে না। ফ্লাইওভারে চলে আসছি ইউটার্ন নেওয়ার জন্য। একটু রিস্কি হয়ে গেল। ফ্লাইওভারে কর্নারিংটা অনেক ভালো লাগে, এই যে দেখেন জোস কর্নারিং, ওই সেই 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 খালি পিস্তা না খায় পড়লে দিচ্ছে। যদি এতটা রিস্ক নেই না, ওয়েদারটা সেই সেই লাগতেছে ভাই। কিটালা বাইক যেগুলো আছে, এগুলো জ্যামের মধ্যে চালাতে গেলে অনেক ইস্যু হয়, মানে পাশ কেটে যেতে পারে না। তো দেখেন আমার কিন্তু তেমন একটা ইস্যু হয় না, যদিও আমি এটা অভ্যস্ত হয়ে গেছি। ভাই সেলফি স্টার্ট দিচ্ছে না, দিতে হবে কি স্টার্ট।
রাকিবের সাথে কথা হইলো, তো বলতেছে ওই নাকি অনেক আগে আছে, মানে ভিতরের দিকে আছে। তো চলেন আস্তে আস্তে যাই এবং আপনাদেরকেও দেখাই। অনেক আগে একবার আসছিলাম, তখন এত একটা ভালো ছিল না, রাস্তাঘাট ভাঙাচোরা ছিল বা কনস্ট্রাকশনের কাজ চলতেছিল। এখন ভালোই সুন্দর করছে। কালভার্ট ব্রিজ। এইখান থেকে শুরু হয়েছে না, এই দেখেন এই রাস্তাটা এখনো ঠিক করেন। এই অফরোডিং করতেছি ফেজার নিয়ে, কিন্তু ফেজার কিন্তু অফরোডিং এর জন্য বেস্ট। আচ্ছা, এখানে যে মানুষ থাকে তো থাকে কিভাবে ভাই? আমাদের পুরান ঢাকাই ভালো, কত জমজমাট। এখানে দেখেন কত নীরব। এখানে কিন্তু অনেক বড় গরুর হাটও বসে কোরবানির সময় আফতাবনগরে, যদিও কখনো কোরবানির সময় আফতাবনগরে আসা হয় নাই। ওয়েদারটা দেখেন ভাই, জোস ওয়েদার। রাকিব তো আমার বসে চাঁদ হয়ে গেছে, ওরা তো খুঁজেই পাওয়া যায় না। এই যে ভবিষ্যতের বাইকার। তো আমরা অফরোডিং করতে করতে একটা প্লেসে চলে আসছি, দেখেন জাস্ট অস্থির ভাই। গাছগুলো যা লাগতেছে মিয়া, কি এখানেই? আমরা আসলাম আফতাবনগরের একটা সাইডে, তো সাইডটা খুবই সুন্দর। এখানে যে মাঝখানে যে গাছগুলো দেখা যায়, গাছগুলো খুব সুন্দর। আর চলেন সামনের দিকে যাই, যা উপভোগ করি ওয়েদারটাকে আর প্রাকৃতিককে উপভোগ করি। এই দেখেন আমাদের অবস্থা, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। আমরা যেখানে খাই সেখানেই থাক, আর বললাম না। তো এগুলো নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেকে শুধরাতে হবে, ঠিক আছে? আমাদের সবসময় ডাস্টবিন ইউজ করতে হবে। দেখেন কি অবস্থা। আর আপনাদেরকে তো বলেই আসছি মনে হয়, এখানে এটা হচ্ছে চাইনিজদের এখানে আপনার একটা প্রজেক্ট করতেছে, ফ্যাক্টরি আর কি ওদের, হয়তো বা কোনো কিছু নিয়ে ওরা কাজ করতেছে এখানে।
আপনারা তো সিনেমেটিক শট দেখলেনই, আশা করছি আপনাদের সিনেমেটিক শটটা ভালো লাগবে। তো আপনারা যদি চান তাহলে এখানে এসে কিছুটা সময় স্পেন্ড করতে পারবেন, কারণ ঢাকার ভিতরে এরকম একটা পরিবেশ খুব কমই পাওয়া যাবে। আর যখন প্রজেক্টটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এরকম পরিবেশ আর তেমন একটা পাওয়া যাবে না। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগতেছে। তো চলেন সামনের দিকে যাই। আর আপনারা হয়তো বাইকটা দেখে ভাবতেছেন এতক্ষণ সাদা ছিল কালো কিভাবে হলো। এটা হচ্ছে জিতু ভাইয়ের বাইক, ফেজার ভার্সন 2। আমি এটা রাইড করতেছি আর আমারটা রাইড করতেছে জিতু ভাই। জিতু ভাইয়ের তো আবার আমাদের জন্য মহব্বত বেশি, তাই কাজ থাকুক আর যাই থাকুক চলে আসে। তো ওয়েদারটা দেখেন, ওয়েদারটা জাস্ট ওয়াও। কোনো বৃষ্টি নাই, কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, মেঘগুলো জমেছিল, তো বৃষ্টির পরে নেই। সেজে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বনেতে সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে সেজে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বনেতে সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাত মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচে মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাত মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচে মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে। হ্যাঁ ঠিক আছে, রাকিব বলেছে এটা নাকি ঢাকার মেরিন ড্রাইভ। তো ঢাকার মেরিন ড্রাইভ কিন্তু অফরোড মেরিন ড্রাইভ, অফরোড মেরিন ড্রাইভ। তো আপনাদের যাদের বাইক আছে তো তারা একটু এসে এখানে অফরোডিং করতে পারেন, ভাল লাগবে। কোন জঙ্গলে ঢুকলাম রে ভাই। তো কিসে পোলাবেন ঠেক দিব? আয় হ্যাঁ, কি কয় পোলাবেন ঠেক দিব কে? ঘুরালাম চলো দেখি পোলাবেন ঠেক দেখি না। সমস্যা কি, ফুটেজে দেখাই যে আমরা কতটুকু সিকিউরিটি পাইলাম এখানে আইসা। তো যারা আসবে তারা তো দেখবে কতটুকু। আমরা এখন অনেকটা ভিতরে ঢুকে গেছি আফতাবনগরের। জানি না কোথায় আছি, বাট আফতাবনগরের ভিতরেই আছি। তো এখানে একটা সিকিউরিটি নিয়ে আমাদের ইস্যু হচ্ছে। এতটুকু সিকিউরিটি আমরা পাবো অনেক জঙ্গলের ভিতরে? তো না, সিকিউরিটি ইনশাল্লাহ ভালোই হবে, দিনের উপরে কিছু হওয়ার কথা না। তো যাই হোক, যারাই আসবেন একটু সাবধানেও থাকবেন। আর আমি সামনে দেখতে পাচ্ছি একটা গাড়িও আছে এখানে, গাড়ি নিয়ে আসছে গলির ভিতরে, তো সমস্যা নাই। তো আপনারা যারা বাইক নিয়ে আসবেন প্যারা নাই, যাদের গাড়ি আছে তারাও আনতে পারবেন। তো এখানে একটা স্পট দেখা যাচ্ছে, ঘোড়াও আছে। যাক চলেন, এখানে কিছু ভিউ টিউ নেই। জি ওয়ালাইকুম আসসালাম। এই যে রামপুরা থেকে এখানে ভাই কি মানে কোনো কিছু আছে এখানে? মানে এখানে আসে না বলতে, এখানে প্রায় সময় বিভিন্ন অকারেন্স হয়। ও আচ্ছা আচ্ছা, অকারেন্স হয়। পুলিশ এখানে নিষেধ দিয়ে গেছে আর কি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে ভাই, ঠিক আছে, থ্যাংক ইউ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো যাই হোক, এখানে আপনারা তো দেখতেই পারলেন এক ভাইয়ের সাথে কথা হয়েছে। তো ভাইয়া বলতেছে যে এখানে আসা নিষেধ, কিছু সিকিউরিটি ইস্যু আছে এখানে, নাকি একটু প্রবলেম আছে, তো যার কারণে এখানে আসা নিষেধ। আমাকে বললো যে আপনারা চলে যান এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা এত ভিতরে ঢুকবেন না, যেখানে কোলাহল আছে সেখানে যাওয়ার চেষ্টা করবেন। তো ঠিক আছে, চলেন বাইরের দিকে যাই আমরা। ঢুকার সময় রাকিব বলতেছিল আমাকে যে এখানে একটু প্রবলেম হতে পারে বা ইস্যু হতে পারে। তো আমি ভাবলাম যে না, দেখি চলেন কি ইস্যু হবে কি প্রবলেম হয় দেখি, আর আপনাদেরকেও দেখাই। তো যাক, ভিতরে ঢোকার পর এটা হলো, আপনারা তো দেখলেনই। যাক, যেগুলো খারাপ ব্যাপার এগুলো আমরা একটু ইগনোর করি, আর ইনশাল্লাহ ভালো দিকগুলো দেখি আর এনজয় করি। চলেন।